হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন। আজ খুব আনন্দের দিন। এই আনন্দের দিনে আমি আজকে একটা খুব ছোট্ট মেডিসিন, কিন্তু খুব প্রয়োজনীয়, আমাদের পারিবারিক জীবনে খুব প্রয়োজনীয় ওষুধ নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। যে ওষুধটা নিয়ে আজকে আমি আলোচনা করব, সেই ওষুধটার হোমিওপ্যাথি নাম ড্রসেরা রোটান্ডিফোলিয়া। কি নাম? ড্রসেরা রোটান্ডিফোলিয়া। এর একটা ডাকনাম আছে, যাকে আমরা কমন নেম বলি না, সেটা হচ্ছে সানডিউ। সান মানে সূর্য, আর ডিউ মানে শিশির। তাহলে সূর্য শিশির, বাংলায় বলা হয় সূর্য শিশির, ইংরাজিতে বলা হয় সানডিউ। এটা কিন্তু কমন নেম। তো এই উদ্ভিদ প্রজাতির যে গাছ, ঔষধি বললেই ভালো হয়, গুল্ম জাতীয় গাছ বললেই বলা হয়। বড় বড় গাছ নয়, কিন্তু একদম ছোট ছোট, সাধারণত ভিজে স্যাঁতসেঁতে অঞ্চলে এরা খুব জন্মায়। তো সেই যে গুল্ম জাতীয় উদ্ভিদ, সেই উদ্ভিদের একটু পরিচয় দিই। এই উদ্ভিদগুলো দেখতে ভীষণ সুন্দর, মারাত্মক সুন্দর। আর সূর্যের আলো পড়লে, শিশিরের উপর সূর্যের আলো পড়লে যেমন চকচক চকচক করে, এই গাছগুলো গোলাকৃতি, ভিজে স্যাঁতসেঁতে অঞ্চলে থাকে। আর এত সুন্দর কালার, মাল্টি কালার, লাল, হলুদ, তারপরে সোনালি রঙের, বিভিন্ন রং দিয়ে ওকে তৈরি করা আছে। এত অ্যাট্রাকটিভ যে মানুষ তো বটেই, কীট পতঙ্গগুলো ওর প্রতি আকৃষ্ট হয়। সাধারণত দু ধরনের উদ্ভিদ আছে। এক ধরনের উদ্ভিদ, তারা নিজেরা নিজেদের খাদ্যই তৈরি করে, তাদেরকে বলা হয় স্বভোজী। আর এক ধরনের হচ্ছে পরভোজী বা প্যারাসাইট, যারা অপরের উপর নির্ভর করে বেঁচে থাকে। তাই এই যে সানডিউ বা ড্রসেরা রোটান্ডিফোলিয়া, যে ছোট্ট গুল্ম জাতীয় উদ্ভিদ, সেই উদ্ভিদগুলো পরভোজী। মজার জিনিস দেখুন, আমরা যে উদ্ভিদ বা গাছকে আমরা দেখেছি, এরা কিন্তু মাংসাশী নয়, ঠিক না? যারা মাংস খায় তাদেরকে মাংসাশী বলি। আর যারা মাটি থেকে রস শোষণ করে, নাইট্রোজেন নেয়, সূর্যের আলো নেয়, জল নিয়ে বেঁচে থাকে, তাদেরকে আমরা উদ্ভিদ বলি। কিন্তু এরা উদ্ভিদ প্রজাতি, কিন্তু এরা মাংসাশী। কেমন অদ্ভুত শুনতে লাগছে না? হ্যাঁ বন্ধু, এই যে সানডিউ বা রোটান্ডিফোলিয়া, ড্রসেরা রোটান্ডিফোলিয়া, এরা কিন্তু মাংসাশী। এরা ছোট ছোট কীট পতঙ্গ, মৌমাছি, মাছি, মশা, বিভিন্ন ধরনের ছোট ছোট কীট পতঙ্গ, এদেরকে কিন্তু এনগালফ করে। তাদের একটা মেকানিজম আছে, অর্থাৎ এত সুন্দর ওদের চকচকে রং, খুব প্রলোভিত হয় কীটপতঙ্গরা। ওদের এত সুন্দর সুন্দর প্যাপিলি আছে, আমাদের যেমন আঙ্গুলগুলো আছে, সেই আঙ্গুলের ডগায় না রোয়া রোয়া, লোম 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 লোম, আঙ্গুলের ডগায় লোম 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 সব লাগানো আছে। এগুলোকে বলা হয়, এই আঙ্গুলের মতন জিনিসকে বলা হয় প্যাপিলি। আর এই প্যাপিলির মাথায় রোমের মতন লাগানো আছে। আর এই রোমগুলোতে খুব চিটচিটে, খুব চিটচিটে আঠালো আঠালো পদার্থ লাগানো আছে, এবং ওগুলো খুব করসিভ। করসিভ মানে হচ্ছে ক্ষয়কারী, অর্থাৎ যেখানে লাগবে না সেই জায়গাটায় হেজে যাবে। যেমন আমাদের জল টলে আমাদের হেজে টেজে যায়, নাকে সর্দি টর্দি হলে যেমন নাকটাকগুলো হেজে যায়, ওই রকম যে চিপচিপে পদার্থগুলো, ওগুলো খুব করসিভ। যেই কোনো ছোট ছোট কীট পতঙ্গ ওই রঙের লোভে মোহিত হয়ে ওর মধ্যে এসে বসে, সঙ্গে সঙ্গে ওই যে চিপচিপে পদার্থগুলো আছে, যে প্যাপিলিগুলো আছে, প্যাপিলির ডগায় ডগায় যে চিপচিপে পদার্থগুলো আছে রোয়ার মতন, ওগুলোকে দিয়ে চেপে ধরে। আর চেপে ধরার পরে ওই যে আঠা আছে, সেই আঠার মধ্যে, যেমন মাকড়সার জালের মধ্যে যদি কেউ কোনো মাছি, মশা, ফড়িং বা এই জাতীয় কিছু যদি গিয়ে আটকায়, তাহলে কি হয়? ওই জালের মধ্যে এত আঠা আছে যে আঠার মধ্যে লটকে যায়, না লেগে যায়। আর মাকড়সাটা এসে সেখান থেকে আরও লালা নিঃসৃত করে, ওগুলোকে একদম আস্তে পৃষ্ঠে বেঁধে দেয়। এরাও ঠিক তাই, এদের যে প্যাপিলিগুলো আছে, সেই প্যাপিলিগুলোর মধ্যে যেই কোনো কীটপতঙ্গ এসে বসে, সঙ্গে সঙ্গে প্যাপিলিগুলো তাকে চেপে ধরে। আর ওই চিপচিপে পদার্থ যেগুলো ক্ষয়কারক, সেগুলো দিয়ে ধরার ফলে একদম আঠার মতন সেঁটে যায়, আঠার মতন আটকে যায়, ওরা আর ওখান থেকে পালাতে পারে না। তারপর ধীরে ধীরে ও এটাকে গুটিয়ে ফেলে, এনগালফ করে ধীরে। এইভাবে ও ওর পুষ্টি সাধিত করে। তাই একে বলা হয় কার্নিভোরাস। কার্নিভোরাস হচ্ছে মাংসাশী উদ্ভিদ বা প্রাণীকে বলা হয় কার্নিভোরাস। আর যারা উদ্ভিদ, পিওরলি উদ্ভিদ, যারা মাংস টাংস খায় না, যারা গাছের থেকে রস শোষণ করে, সূর্যের আলো দিয়ে, তাপ দিয়ে, জল দিয়ে, মাটি দিয়ে তাদের খাদ্যগুলা তৈরি করে, একে বলা হয় হার্বিভোরাস।
তাহলে বুঝতে পেরেছি? এইগুলো জ্ঞান থাকলে কী হবে বলুন তো, এইগুলো জানা থাকলে আপনি এই জায়গাটাকে নিয়ে ওষুধটাকে খুব সুন্দরভাবে ব্রেনে বিশ্লেষণ করতে পারবেন। এবার আসুন ওষুধের কথায় আসি, তাই না? তো ডক্টর কিউরিন বলে একজন, সেই ডক্টর কিউরিন এই ড্রসেরার মধ্যে যে ঔষধি গুণ আছে ইনি আবিষ্কার করেছিলেন। তাহলে গাছের কথা বললাম, এর একটু ছোট্ট 2 মিনিটের জন্য একটু প্রেক্ষাপটটা বলে রাখি যে এটা হোমিওপ্যাথিতে কী করে ইনক্লুড হলো, হোমিওপ্যাথিতে ওষুধের জন্য এটাকে কী করে নির্বাচন করা হলো। তো সেকালে কী ছিল, এগুলো ভিজে স্যাঁতসেঁতে মাটি, গুল্ম জাতীয় উদ্ভিদ, ঘাসের সঙ্গে টঙ্গে সব মিশে টিশে থাকে। তো সেই সময় কিছু ভেড়া বা গরু প্রতিপালক যারা প্রতিপালন করে, তারা ভেড়া গরু ছাগল টাগল নিয়ে গিয়ে মাঠে টাঠে বেড়াতে যেত, মানে খাওয়ানোর জন্য যেত। তো সেই সময় ওরা তো আর চেনে না যে কোনটা সানডিউ বা কোনটা ড্রসেরা রটান্ডিফোলিয়া, তো গাছ চেনে না যে এদের মধ্যে ক্ষয়কারক জিনিস রয়েছে বা এরা ঔষধি গুণযুক্ত খেলে কী কী ক্ষতি হতে পারে, ওরা গরু ছাগলেরা ওগুলো বোঝে না। তো ওরা ওখানে যেত, গিয়ে খেত। এরকম হয়েছে কি, পরপর 2-3টে ছাগল, হ্যাঁ, তো এরা এগুলোকে খেয়ে ফেলেছে এবং খাওয়ার ফলে 2-3-4 দিন বাদ থেকে দেখা যাচ্ছে যে তাদের রেসপিরেটরি প্রবলেম তৈরি হয়েছে, অর্থাৎ শ্বাসকষ্ট তৈরি হয়েছে, ঠিক আছে না? এবং খুব কষ্ট পাচ্ছে, মুখ দিয়ে বিভৎস চিৎকার করছে, মুখ দিয়ে গেঁজা গেঁজা বেরিয়ে আসছে, খুব ছটফট ছটফট করছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তার নিঃশ্বাস প্রশ্বাসে বা রেসপিরেটরি প্রবলেম হচ্ছে। এরকম করে 2-3 দিন 4 দিন যাওয়ার পর, ওইগুলোকে খাওয়ার পর, ভক্ষণ করার পর 2-3-4 দিনের মধ্যে রেসপিরেটরি প্রবলেম হয়ে শ্বাসকষ্ট হয়ে একে একে 2-3-4টে ছাগল বা ভেড়া ওগুলো মারা যায়। তখন ওই মেষপালকেরা বা যারা গোপালক, তারা আইডেন্টিফাই করে ফেলেছে যে এই জাতীয় গাছগুলোকে খাওয়ার ফলেই কিন্তু আমাদের ছাগলগুলো বা ভেড়াগুলো এইভাবে মারা যাচ্ছে। তো ওরা খুব কসাস হয়ে গেছে, খুব সতর্ক হয়ে গেছে, ওইদিকে ওইসব তাদের গবাদি পশুগুলোকে ওখানে যেতেই দেয় না। তো এই ব্যাপারটা অনেকের নজরেই এসছে। ঠিক একইভাবে ডাক্তারদের কানেও এটা গেছে, যারা সায়েন্টিস্ট, যারা ডাক্তার, যারা ওষুধপত্র গুল্ম নিয়ে গবেষণা করে, তাদের কাছে গেছে। তো তারা চিন্তা করে দেখছেন একটু দেখা যাক তো এর মধ্যে কী আছে। তো তারা এনে এটা রিসার্চ করেছে। এবং আপনারা জানেন যে অ্যালোপ্যাথিতে যে রিসার্চ করা হয় বা গবেষণা করা হয় বা পরীক্ষা করা হয়, সেগুলো কোনো অ্যানিম্যালের উপর দিয়ে করা হয়, মানুষের উপরে করা হয় না। হোমিওপ্যাথিতে মানুষের উপরেই করা হয়, হ্যাঁ, সুস্থ মানুষের উপরে করা হয়। কিন্তু অ্যালোপ্যাথিতে কোনো লোয়ার অ্যানিমেলের ক্ষেত্রে কিন্তু এগুলোকে প্রুভিং করানো হয়। তো কিছু সায়েন্টিস্ট কিছু বিড়ালের উপর এর প্রয়োগ করে এবং কিছুদিন বাদে দেখা যায় যে সেই বিড়ালগুলোর, বিশেষত 2টো বিড়াল, সেই বিড়ালগুলোর কিন্তু একজনের ইন্টেস্টাইনে এবং একজনের পাকস্থলীতে টিউবারকুলার লিসেন তৈরি হয়, মানে টিবি তৈরি হয়। এবং পরপর 2টো বিড়াল টিবি হওয়ার পরে 2টো বিড়ালই মারা যায়। তখন ওই গবেষক সিদ্ধান্তে আসেন যে যে বিড়ালের কখনো টিবি হয় না, এটা আমাদের জেনে রাখা ভালো, যে বিড়াল সাধারণত কোনো টিউবারকুলোসিস তৈরি করতে পারে না, তার কোনো টিবি হয় না কখনো, টিউবারকুলোসিসের এগেনস্টে যে প্রতিরোধক ক্ষমতা সেটা বিড়ালের মধ্যেই আছে। কিন্তু সেই বিড়ালগুলো যখন টিবিতে মারা গেছে, তাহলে নিশ্চয়ই এই গুল্মটার, এই ড্রসেরার টিবি তৈরি করার ক্ষমতা আছে। এরপর এটা হোমিওপ্যাথি ওষুধ হিসেবে নির্বাচিত হয় এবং গবেষণা হয়, হিউম্যান বডিতে এর প্রয়োগ হয় এবং প্রয়োগ হওয়ার পর যে যে জিনিসগুলো আমরা দেখতে পাই সেগুলো আমরা একদম নাট সেলে, আমি বারবার বলেছি যে আমি আপনাকে যেভাবে হোমিওপ্যাথি ওষুধগুলোকে ধরে ধরে পয়েন্ট আকারে বুঝিয়ে দেবো, সেই শুধু পয়েন্টগুলোকে মনে রাখুন, ল্যাবরেটরি বোঝার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু মাথা গুলিয়ে যাবে। ছোট্ট ছোট্ট পয়েন্ট বলছি, যেটা আমরা কি নোটস বলি, কি সিমটম বলি না, একদম গোদা বাংলায় বলে দিচ্ছি। তো কী হবে না, এদের প্রথম যে জিনিসটা তৈরি হয়, যেটাকে আমাদের সবচেয়ে উপরে রাখা হয়েছে, সেটা হচ্ছে হুপিং কাশি। হুপিং কাশির অনেক ওষুধের মধ্যে প্রথম যে স্থান, 1 নম্বর যে স্থানে আছে, সেটা হচ্ছে ড্রসেরা রোটান্ডিফোলিয়া, হুপিং কাশি। তো হুপিং কাশি কেমন আপনারা জানেন, হুপ হুপ, অর্থাৎ কুকুর যেমন ঘেউ ঘেউ করে ডাকে, বার্কিং কাফ। কাশিটা হচ্ছে বার্কিং, না ঘেউ ঘেউ করা, এরকম একটা ঘং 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 শব্দ করা হয়। ডিপ কাফ, একদম যেন তলপেট থেকে, লাঙের ভিতর থেকে, তলপেট থেকে যেন কাশি উপরের দিকে উঠে আসছে, এটাকে আমরা বলি ডিপ কাফ। তাহলে ডিপ কাফ আছে, বার্কিং কাফ আছে, স্প্যাজমোটিক, স্প্যাজম হয়, যেমন আমাদের যেমন হাঁপানি বা শ্বাসকষ্ট হয় না, স্প্যাজম, খুব আক্ষেপ হয়, হ্যাঁ,
হাঁ করে আমরা হাঁপাই, এরকম স্প্যাজমেটিক কাপ আছে, ঠিক আছে? পেশেন্ট প্রচণ্ড কষ্ট পায়, এত স্প্যাজমেটিক কাপ যে বেচারি এক কাশতে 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 একটা কাশি শেষ হতে না হতে দ্বিতীয় কাশি স্টার্ট হয়ে যায়, সেটার জন্য কাশতে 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 সেটা শ্বাস শেষ না হতে তৃতীয় কাশি স্টার্ট হয়ে যায়, অর্থাৎ বেচারি নিঃশ্বাস নেওয়ারই সুযোগ পায় না, মনে হয় যে দম বন্ধ হয়ে মরে যাবে, চোখ টোকগুলো সব ঠিকলে বেরিয়ে আসে, বুঝতে পেরেছেন? কোনো রকম অতি কষ্টে কোনো রকম করে হয়তো ওই একটা কাপ আর দ্বিতীয় কাপের মাঝখানে যে ইন্টারভেল আসে সেখান থেকে হয়তো একটু মাত্র অক্সিজেন যায়, আবার কাশতে শুরু করে, ঠিক আছে না? তো পেশেন্ট একদম মানে বিব্রত হয়ে পড়ে, মনে হয় যেন তার প্রাণ এক্ষুনি চোখ দিয়ে বেরিয়ে যাবে, এরকম একটা কষ্টদায়ক হুপিং কাশি আপনারা হয়তো অনেকেই দেখেছেন, এই কষ্টতে কিন্তু সে ভোগে। আর একটা কাশি হচ্ছে যে যাদের টিউবারকুলোসিস হয়েছে, যখন ওই পেশেন্টের যদি কখনো অতীতে টিউবারকুলোসিস হয়ে থাকে অথবা বর্তমানে ল্যারিংসে টিউবারকুলোসিস চলছে, ল্যারেঞ্জিয়াল থাইসিস বলা হয়, ল্যারেঞ্জিয়াল টিউবারকুলোসিস বলা হয়, যদি এই রকম পেশেন্ট থাকে তাদেরও কিন্তু হুপিং কাশি হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। বুঝতে পেরেছি? ছোট্ট ছোট্ট করে মাথায় রাখুন। আর কোনো জায়গায় যদি হুপিং কাশি এপিডেমিক আকারে অর্থাৎ মহামারী রূপে দেখা যায়, আছে না, কলেরা মহামারী, আগেকার দিনে স্মল পক্স মহামারী হতো, তাই না? এরকম মহামারী আকারে অর্থাৎ একই অঞ্চলে প্রচুর লোক একসঙ্গে আক্রান্ত হয়ে গেছে, একে বলা হয় এপিডেমিক বা মহামারী। তো এইরকম মহামারী বা এপিডেমিক যদি সিচুয়েশন তৈরি হয়, সেক্ষেত্রে দি অনলি মেডিসিন, একটা মাত্র ওষুধই হ্যানিম্যান বলে গেছেন, দ্যাট ইজ ড্রসেরা রোটান্ডিফোলিয়া। বুঝতে পেরেছি? তাহলে হুপিং কাশি সম্পর্কে আমরা বললাম, বিশেষত যাদের ল্যারেঞ্জিয়াল থাইসিস থাকে তাদের জন্য কিন্তু খুবই প্রযোজ্য। ল্যারেঞ্জিয়াল থাইসিসের পেশেন্টের যে কাশি, সেই কাশি কিন্তু রাত্রিকালীন বৃদ্ধি, নকচার্নাল অ্যাগ্রাভেশন, নকচার্নাল কাফ, নকচার্নাল মানে হচ্ছে রাত্রিকালীন, রাত্রিতে এদের প্রচণ্ড কাশি, কাশতে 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 দম বেরিয়ে যায়, মুখ টুক ঠিকরে বেরিয়ে যায়, চোখ মুখ একদম লাল হয়ে যায়, কখনো কখনো কাশতে কাশতে কাশির সঙ্গে কিন্তু রক্ত বেরোয়, ঠিক আছে? কখনো কখনো শুধু কপও বেরোতে পারে। হ্যাঁ, যখনই রাত্রি হয় তখনই এদের কাশি বাড়ে। জেনারেলি যুবক এবং যুবতীরা এই ল্যারেঞ্জিয়াল থাইসিসের পরে হুপিং কাশিতে কিন্তু ভোগে, এটা মাথায় রাখুন, ঠিক আছে? এবার আসুন শুধু কাফের কথা বলছি। শুধু কাফ, তাদের যে টিবির হিস্ট্রি থাকতেই হবে এমন কোনো কথা নেই। জেনারেলি যদি ফ্যামিলিতেও তাদের টিবির হিস্ট্রি থেকে থাকে, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, পিসি, যাদের সঙ্গে ব্লাড রিলেশন আছে, অথবা যদি সে অতীতে কখনো টিউবারকুলোসিসে বা টিবিতে ভুগে থাকে, তাদের জন্য কিন্তু এটা রামবাণ। কারণ ওই যে প্রমাণ করা হয়েছিল পরীক্ষা করে বিড়ালের উপরে যে টিবি তৈরি করতে পারে, তাহলে এই টিউবারকুলার পেশেন্টের জন্য, সেটা অতীতে হোক ফ্যামিলিতে হোক, এই পেশেন্টগুলোর জন্য কিন্তু খুবই প্রযোজ্য, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এর কিছু মেন্টাল সিমটম আছে, একদম শেষে বলে শেষ করবো। তো চলুন, তাহলে খুব কাশি হয় কি কাফ না, ডিপ কাফ, মাঝরাত্রের পরে বাড়ে, ঠিক আছে? কাশি, এত কাশি গলার চোখ হয়ে যায়, গলার চিপে যেন আমাকে কেউ মেরে ফেলতে চাইছে, এরকম কনস্ট্রিকশন ফিল, বার্কিং কাফ, খসখসে আওয়াজ, ঘ্যাস ঘ্যাস করে কথা বলে, গলা যেন একদম চেঁচে দিয়েছি, হ্যাঁ, স্ক্র্যাপিং, মানে যেন একদম র সেন্সেশন হয়ে গেছে, আর ঠিক গলার উপরে খসাটা ড্রাই হয়ে যায়, হ্যাঁ, ল্যারিক্স সেখান থেকে শুরু হয়, এটা ওঠানামা করে, এটা ওঠানামা করে, আর এখান থেকেই যেন কাশিটা শুরু হয়। পেশেন্ট মনে করে যে আমার ওই জায়গাটা কেউ যেন, ওই যে নিড়ানি আছে না, আমরা যে ঘাস টাস বা মাটি টাটি নিড়ানি দিয়ে যেন ক্রলিং সেন্সেশন, ওখানে দিয়ে যেন কেউ, যেমন বিড়াল মাটিতে এরকম করে আঁচড়ায় না, ওরকম করে যেন কেউ আমার গলার ভিতরটা এরকম করে আঁচড়াচ্ছে, দ্যাট ইজ ক্রলিং সেন্সেশন, হ্যাঁ, ক্রলিং, হ্যাঁ, ক্রল করছে, ওকে আঁচড়ে দিচ্ছে, হেঁচড়ে দিচ্ছে। আবার এরকম মনে হয় যে আমার গলার ভিতরে কেউ যেন পালক দিয়ে খুব সুড়সুড়ি দিচ্ছে, ঠিক আছে, যে সুড়সুড়ি দিচ্ছে পালক দিয়ে, যার জন্য আমার বারবার ওখানে ইরিটেশন তৈরি হচ্ছে এবং আমি খক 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 করে ক্রমান্বয়ে কাশতে শুরু করছি। তাহলে ওই ইরিটেশনটাই কিন্তু ওর হচ্ছে কাশির কারণ, এক্সাইটিং কজ, আর ওই ক্রলিং সেন্সেশন ওটাও হচ্ছে ওর এক্সাইটিং কজ। বুঝতে পেরেছি? তাহলে এত কাশি, কাশতে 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 শুধু জল বেরিয়ে আসে কখনো কখনো, আবার কখনো কখনো হয় এরকম হয় যে কফ যেটা বেরিয়ে আসে সেটা হয় হলুদ রঙের অথবা সবুজ রঙের, এরকম কফও কিন্তু আসতে পারে। মাঝরাত্রের পরে বৃদ্ধি হয়, জেনারেলি গরমে বাড়ে, ঠান্ডার দিকে খুব একটা কষ্ট পায় না, কিন্তু যখনই গরম পড়ে তখনই কিন্তু ওর কষ্ট বাড়তে শুরু করে। এছাড়া আর কিসে বাড়ে?
যদি জল পান করতে চায়, আমরা দেখবেন অনেক সময় কাশি হলে জল খেতে চাই, কিন্তু এ যদি জল পান করে কাশি বেড়ে যায়, যদি গান করে কাশি বেড়ে যায়, যদি হাসাহাসি করে কাশির সময় বেড়ে যায়, যদি কান্নাকাটি করে বেড়ে যায়, হ্যাঁ, আফটার মিডনাইট মধ্যরাত্রের পরে বাড়ে। কাশির ক্যারেক্টারটা এরকম। এবার একটু বাচ্চার কথা বলুন, ভীষণ কষ্ট, তাই না? কাশি কিন্তু একটা খুব কষ্টদায়ক, বড়দের জন্য তো বটে, আর বাচ্চারা হয়তো কোনো কথাই নেই না। এই যে বাচ্চারা, চিলড্রেন যারা আছে, শিশু যারা আছে, তারা যখনই বিছানায় মাথা লাগাবে রাত্রিবেলা, কাশি শুরু হয়ে গেল। কাশতে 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 ব্যাটারি বাচ্চাটা একদম যেন দম লেগে যায়, ঠিক আছে না? তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। তাহলে রাত্রে সন্ধ্যে থেকে কিন্তু এর কষ্ট বাড়তে শুরু করে। দিনের বেলা কোনো রকম করে থাকে, কিন্তু যেই সন্ধ্যে হয় বা রাত্রি বাড়তে থাকে এর কষ্ট বাড়তে থাকে। তাহলে এরকম যদি কোনো পেশেন্টকে আপনি পান, আপনি প্রথমে ড্রসেরার কথা ভাববেন। এরকম বাচ্চা যদি পান, যদিও আরও ওষুধ আছে, যেমন বেলেডোনা আছে, হায়াসামাস বলে একটা ওষুধ আছে, রিউমেক্স বলে একটা ওষুধ আছে, আপনাদেরকে এই 3-4টা ওষুধের মধ্যে একটু কম্পেয়ার করে নিতে হবে, না? একটু কম্পেয়ার করে নিতে হবে, একটু বুদ্ধিশুদ্ধি আপনাকে খাটাতে হবে। আর এরকম ক্রমান্বয়ে ভিডিও দেখতে শুরু করলে আপনি বুঝে যাবেন যে কোনটাতে ড্রসেরা দেবো, কোনটাতে হায়াসামাস দেবো, কোনটাতে রিউমেক্স দেবো, আপনি নিজেই তফাৎ করতে পারবেন। চলুন, তাহলে এটা বাচ্চার কথা গেল। আমাদের টিউবারকুলোরের কথা বললাম, হুপিং কাশির কথা বললাম, ঠিক আছে? আর জেনারেল কাফ যেটা, সেই কাফের কথাও বলেছি। এবার একটা মজার জিনিস বলি, যে যদি আপনার কখনো মিজলস হয়, মিজলস মানে হাম, পক্স না কিন্তু, স্মল পক্স তো উঠেই গেছে, চিকেন পক্স, ছোটো ছোটো পক্স হয় না, যার মধ্যে জল জল একটু করে ভরা থাকে, চিকেন পক্স 7 দিন 10 দিন থাকে, ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন হয় না, ভালো হয়ে যায়। ওটা না কিন্তু, যে ঘামাচির মতন যেগুলো বড় খুব ছেলেবেলায় সাধারণত বের হয়, মিজলস, যেটাকে আমরা হাম বলি। এই মিজলস যদি হয়ে থাকে, তাহলে ডিউরিং মিজলস অ্যান্ড আফটার মিজলস, মিজলস চলাকালীন অথবা মিজলস বা হাম শেষ হয়ে যাওয়ার পরে প্রচণ্ড কাশিতে ভোগে, এরকম কোনো যদি পেশেন্ট আপনি পান, আপনি কিন্তু চোখ কান বন্ধ করে ড্রসেরার কথা ভাববেন। ড্রসেরার একটা মাত্র ডোজটাও মাঝখানে বলতে বলতে বলে ফেলি, যে ড্রসেরার 30 পোটেন্সি আপনি ইউজ করবেন, সেটা সিঙ্গেল গ্লোবিউলস একবারই ব্যবহার করবেন, আপনি কিন্তু রিপিটেশন করবেন না। আমি বলছি হ্যানিম্যান এই ডোজ সম্পর্কে বা পাওয়ার সম্পর্কে কি বলেছেন, আমি একদম শেষে তারই কোটেশন, তারই উক্তি আমি বই থেকে পড়ে শোনাবো আপনাকে। তাহলে সিঙ্গেল মেডিসিন দেবেন, ওষুধটা কাজ করতে 7 থেকে 8 দিন সময় নেয়, কিন্তু এই 7 থেকে 8 দিনের মধ্যে কিন্তু পার্মানেন্টলি কিওর করে দেবে। যদি আপনি এর রিপিটেশন করেন, তাহলে কিন্তু যে কাজ শুরু হয়েছিল সেই কাজটা করা বন্ধ করে দেবে। শুধু কাজ বন্ধ করে দেবে নয়, এর ইনজুরিয়াস এফেক্ট কিন্তু আপনার হিউম্যান বডিতে বা মানব দেহে পড়তে পারে, ঠিক আছে? এই কথাগুলোকে মাথায় রাখতে হবে। তাহলে মোটামুটি টিবির কথা বললাম, রক্তযুক্ত কাশির কথাও বললাম। আর কি আছে, কাশতে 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 এমন হয় যেন মনে হয় যেন চোখ মুখ ফেটে রক্ত বেরোবে। শুধু মনে হয় না, কাশতে কাশতে কখনো নাক দিয়ে রক্ত বেরিয়ে পড়ে, মুখ দিয়ে রক্ত বেরিয়ে পড়ে, চোখ দিয়ে রক্ত বেরিয়ে পড়ে। কাশতে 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 বেচারি মাথা ঝনঝন করে ব্যথা হতে শুরু করে, মাথা চেপে কাশে, বুক চেপে কাশে, পেট চেপে কাশে, বুঝতে পেরেছেন? এত তার কাশি। আর তো সবসময় যেটা বলেছিলাম, বুক যেন চেপে ধরছে, আস্তে পৃষ্ঠে চেপে ধরছে, গলা যেন খুব আস্তে পৃষ্ঠে চেপে ধরছে। সে এক অদ্ভুত ফিলিং, বলুন তো, কি কষ্টদায়ক কাশি না? কিন্তু মন্ত্রের মতন কাজ করে বন্ধু, মন্ত্রের মতন কাজ করে। যদি আপনি ড্রসেরাকে সিলেকশন করে সিঙ্গেল ডোজ যদি দিতে পারেন, আপনি দেখবেন যে আপনি মিরাকেল করে ফেলেছেন। মিরাকেল মানে যাকে চমৎকার বলুন, আপনার হাত দিয়ে কিন্তু চমৎকার রেজাল্ট আসতে পারে, চমৎকার প্রেসক্রিপশন হতে পারে, ঠিক আছে? আর একটা দারুণ জিনিস, অনেককে সাহায্য করতে পারবেন আর অনেক পেশেন্টও পাবেন, দ্যাট ইজ ক্লার্জিম্যানস সোর থ্রোট। কি হলো শব্দটা আপনার কানে কীভাবে পৌঁছালো? ক্লার্জিম্যানস সোর থ্রোট, ক্লার্জিম্যানস সোর থ্রোট, 3টে ওয়ার্ড। ক্লার্জিম্যান মানে হচ্ছে যারা প্রফেশনাল বক্তা, যাদের গলার আওয়াজকে বিক্রি করেই জীবনযাপন করতে হয়। যেমন ধরুন ট্রেনের হকার, প্রফেসর, স্কুল টিচার, রাজনৈতিক নেতা, ঠিক আছে না? অথবা যে বাড়িতে মহিলা বা পুরুষেরা খুব জোরে জোরে চিৎকার করে করে কথাবার্তা বলে, ফেরিওয়ালা, আপনি এগুলোকে এরকম করে ভেবে নিন, যারা খুব বেশি গলাকে ইউজ করে, তাদেরকে বলা হয় ক্লার্জিম্যান। সোর মানে ব্যথাযুক্ত, থ্রোট মানে গলা। অর্থাৎ এইসব প্রফেশনাল বক্তাদের গলায় যদি ব্যথা হয়, গলার আওয়াজ যদি ক্ষীণ হয়ে যায়,
গলার আওয়াজ যদি কর্কশ হয়ে যায়, গলার যদি টোনলেস হয়ে যায়, আওয়াজ যদি হাস্কি হয়ে যায়, খ্যাসখ্যাসে হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ড্রসেরার কথা ভাববেন। যদিও কুপ্রামেট বলে একটা ওষুধ আছে এবং কস্টিকাম বলে আর একটা ওষুধ আছে, আমরা এগুলোকে প্রয়োগ করি, তবে আপনি একবার ড্রসেরার কথা ভেবে দেখবেন, ড্রসেরা দিয়ে দেখবেন, মারাত্মক রেজাল্ট। বুঝতে পেরেছি? অর্থাৎ প্রফেশনাল স্পিকার যারা, যেমন সোর থ্রোট না, যারা প্রোগ্রাম করে, স্টেজ প্রোগ্রাম করে, যাত্রা করে, ঠিক আছে না, নাটক করে, যাদের খুব গলাকে ইউজ করতে হয় বারবার, তাদের ক্ষেত্রে কিন্তু অদ্ভুত কাজ। ধরুন একটা শো আছে, একজন সিঙ্গার এসে বললো আমি পরপর শো করে যাচ্ছি, আমার গলায় ভীষণ ব্যথা, টোনটা কেমন যেন এলোমেলো হয়ে গেছে, আবৃত্তি করে সে বলছে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এক্ষেত্রে আপনি ড্রসেরার কথা ভাববেন। ঠিক আছে, এবার আসুন 1 মিনিটে এর কিছু মেন্টাল সিমটম বলে নিন। এই ড্রসেরার পেশেন্ট কিন্তু খুব সাসপিসিয়াস, খুব সন্দেহপ্রবণ, ঠিক আছে না, নিজের স্ত্রীকে, বাবাকে, মাকে, বন্ধুকে, হ্যাঁ, সন্তানকে, আশেপাশের প্রতিবেশী, আত্মীয়কেও কাউকে বিশ্বাস করে না, এতটাই সাসপিসিয়াস। ও মনে করে যে যারা আমার আশেপাশে আছে তারা সকলেই আমার শত্রু, তারা সকলেই আমাকে ট্র্যাপে ফেলে, ফাঁদে ফেলে আমাকে স্কুইজ করতে চায়, আমাকে মারতে চায়, ঠিক আছে না। সবসময় ভাবে এর মৃত্যু ভয় আছে, যে ওরা আমাকে ট্র্যাপে ফেলবে, ওরা আমাকে ফাঁদে ফেলবে, ফাঁদে ফেলে আমাকে জব্দ করবে। ওরা সবাই আমার চেয়ে বেশি বুদ্ধিমান, ওরা সবাই আমার চেয়ে বেশি লেখাপড়া জানে, ওরা সবাই আমার চেয়ে বড়, আমি ওদের কাছে ছোট, সুতরাং ওরা আমাকে মেরে ফেলবে, ওরা আমাকে ঠকাবে, ওরা আমাকে কোনো আমার শরীরের বা দেহের কোনো ক্ষতি করবে। এবং চারিদিক দিয়ে ও ভূত প্রেত দেখতে থাকে, অন্ধকারে ভীষণ ভয় পায়, চারিদিকে মনে করে ভূত পেতনি সব চারিদিকে রয়েছে না, কি একটা মনের মানসিক দ্বন্দ্ব, মানসিক দ্বিধাদ্বন্দ্ব চিন্তা করে, অর্থাৎ মেন্টাল পেশেন্টের মতন আপনি বলতে পারেন। আবার যাদেরকে এত সন্দেহ করছে, সেই তাদের ছাড়াই সে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, সে কোনো গভীর সিদ্ধান্ত নিতে পারবে না, চলতেই পারবে না, সবসময় কারো না কারো তাকে সাহায্য নিতে হবে, আবার তাদেরকেও সন্দেহ করবে। এটা কিন্তু ড্রসেরার একটা খুব মেইন পিকুলিয়ার সিমটম। কখনো ওষুধ দেওয়ার সময় কথার ছলে তার মেন্টাল সিমটমটা যদি আপনি বার করে নিতে পারেন বা এরকম যদি পেয়ে যান, আপনি একদম অভ্যর্থ রামমান আমরা যাকে বলি, আপনি রামমান চোখ বন্ধ করে ড্রসেরা 30 দেবেন, বেশি রিপিটেশন করবেন না, দেখবেন যে রেজাল্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে না। আর কনস্ট্রিকশন ফিলিং বললাম, চেপে ধরে, গলা চেপে ধরে, বুক চেপে ধরে, ঠিক আছে না, মাথা চেপে ধরে, বুকে হাত দিয়ে কাশে, পেটে হাত দিয়ে কাশে, ঠিক আছে। তো সমস্ত গাঁটে গাঁটে ব্যথা, ঠিক আছে, অস্টিও আর্থ্রাইটিস, হাঁটুতে প্রচণ্ড বাতের ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সাধারণ আর্থ্রাইটিস, হ্যাঁ, লং বোন, লম্বা লম্বা হাড়গুলোতে প্রচণ্ড ব্যথা, এরকম সব কিছু মিলিয়ে ড্রসেরা অনবদ্য ওষুধ। এবার আসুন হ্যানিম্যানের কথাটাকে, কোটেশনটাকে পড়ে আমি আজকে আমার এই ভিডিওটাকে শেষ করব। হ্যানিম্যান কি বলছেন একটু শুনুন। হ্যানিম্যান সেজ, আমি ইংরেজিটাকে পড়ে নিই, তার বাংলা তর্জমা করে দিচ্ছি। হ্যানিম্যান সেজ মানে হ্যানিম্যান বলছেন, one single dose of the 30% is sufficient to cure entirely epidemic whooping cough। বলছে যে এপিডেমিক আকারে হুপিং কাফ এলে ড্রসেরা রোটান্ডিফোলিয়ার একটা সিঙ্গেল ডোজ একে কিওর করার জন্য সাফিসিয়েন্ট বা পর্যাপ্ত। আমি বলছি না, হোমিওপ্যাথির স্রষ্টা স্যামুয়েল হ্যানিম্যান তিনি বলছেন, তার কোটেশন পড়ছি আমি। এটা আপনি অ্যালেন্স কি নোটে পাবেন, অ্যালেন আমাদের মহামতি অ্যালেন বলে একজন রয়েছেন, তার অ্যালেন্সের কি নোটে আপনি ড্রসেরা চ্যাপ্টারে একদম শেষে পাবেন এটা। আর কি বলছেন, দ্য কিওর টেকস প্লেস শিওরলি বিটুইন 7 and 8 days। শিওরলি, শিওরলি কি শব্দ প্রয়োগ করছে, শিওরলি, নিশ্চিতভাবে এই ড্রসেরার সিঙ্গেল ডোজ 30 পোটেন্সির ডোজ আপনাকে এই রোগ থেকে মুক্তি দিতে পারে 7 to 8 days, 7 থেকে 8 দিনের মধ্যে। নেভার গিভ এ সেকেন্ড ডোজ ইমিডিয়েটলি আফটার দ্য ফার্স্ট। প্রথম ডোজ দেওয়ার ইমিডিয়েটলি, খুব ঘন কিন্তু সেকেন্ড ডোজ আপনি দেবেন না। কি হবে তাতে, ইট উড নট অনলি প্রিভেন্ট দ্য গুড এফেক্ট অফ দ্য ফর্মার। ফর্মার মানে আগে, আপনি যে আগে একটা ডোজ দিয়েছেন, একটা পোটেন্সি দিয়েছেন, 30 পোটেন্সির একটা ডোজ দিয়েছেন, সেটা কিন্তু ফর্মারটার কিন্তু ডোজটাকে আর এগিয়ে নিয়ে যেতে দেবে না, কাজ করতে দেবে না, স্টপ হয়ে যাবে। শুধু তাই নয়, বাট
উড বি ইনজুরিয়াস, উড বি ইনজুরিয়াস, এটা আপনার জন্য ক্ষতিকারকও হতে পারে। বুঝতে পেরেছি বন্ধু? একটু বারবার করে শুনবেন, আর খাতা পেন, বারবার যেটা অনুরোধ করি, খাতা পেন নিয়ে যদি সত্যি আপনি প্র্যাকটিস করেন, যদি আপনি বাড়ির লোকজনকে আপনি সুস্থ রাখতে চান, আর সবসময় মনে রাখবেন যে এটা একটা এডুকেশনাল চ্যানেল। আমি আপনাকে এখান থেকে ডাক্তার হওয়ার পরামর্শ দিচ্ছি না, বা আপনি খুব ঝুঁকিপূর্ণ পেশেন্টদেরকে বা রোগীদেরকে নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করবেন সে কথাও আমি আমার চ্যানেল থেকে প্রমোট করছি না। এটা জাস্ট এডুকেশন পারপাস, নিজেকে সতর্ক রাখার জন্য, নিজেকে পরিষেবা দেওয়ার জন্য, আমার পরিবারকে পরিষেবা দেওয়ার জন্য এই চ্যানেলের উদ্ভাবনা। আমি আপনাদেরকে এডুকেশন দেওয়ার চেষ্টা করি। যখনই কোনো কিছু বুঝতে পারবেন না, আপনি নিজে দায়িত্ব নেবেন না, আপনি কোনো একজন এক্সপার্টের কাছে, সেটা হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, অ্যাজ পার ইউর চয়েস, আপনি গিয়ে তার কাছে সাহায্য নেবেন। বুঝতে পেরেছেন? তাহলে আশা করি এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, দেখুন অনেক দান আছে, বস্ত্রদান, রক্তদান, অর্থদান, ধর্মদান, বিদ্যাদান, কিন্তু সব দানের যে সেরা দান কি জানেন? সব দানের সেরা দান যদি আপনি আপনার উপকারের জিনিস কাউকে দিয়ে, সমাজে কাউকে দিয়ে যদি তাকে আপনি সেবা করতে পারেন, তাহলে সেটা হচ্ছে সবচেয়ে বড় দান। এটা আমার অভিমত। তাই যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে, তাহলে এই ভিডিওটাকে আপনি আপনার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার যে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে প্রচুর করে শেয়ার করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে, আমাকে একটা লাইক দিন। আপনার এই লাইকের জন্য আমি তিতিক্ষার মতন বসে থাকি, ঠিক আছে? তাহলে একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট অবশ্যই করুন। কোথায় ভালো লাগেনি সেটাও বলুন, কোথায় ভালো লেগেছে সেটাও বলুন। আগামী দিনে আর কি চান আমার কাছ থেকে সেটা বলুন। আর আমার যে ছোট্ট পরিবার, যে পরিবারে আপনি আমার একজন সদস্য হতে পারেন, সেই পরিবারে আপনি সদস্য হয়ে বেল নোটিফিকেশানকে ক্লিক করুন এবং অল মোডকে সিলেকশন করে এরকম সুন্দর ভিডিও আপনার কাছে পৌঁছানোর জন্য আমার উপর দায়িত্ব অর্পণ করুন। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, মানব সমাজ সুন্দর থাকুক, নীরোগ থাকুক, এই আশা এবং প্রার্থনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।